সবাই কেমন আছেন? আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিনি মিউটিফায়ার। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে যে ধোঁয়া বের হচ্ছে ভাই। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে ছোট্ট একটা ডিভাইসটা ছোট হলে একটি গুরুত্বপূর্ণ ডিভাইস হচ্ছে শীতকালে দিনের জন্য। শীত আসতেছে। আর এটা হচ্ছে একটি হিউমিডিফায়ার। এটার ভোল্ট হচ্ছে 5 ভোল্ট, এটার ওয়াট হচ্ছে 1.5 ওয়াট, একদম ছোট যেটা। এটার ওয়েট হচ্ছে মাত্র 100 গ্রাম। এটার ওয়েট কিন্তু মাত্র 100 গ্রাম। যদি আপনারা ইউজ করতে চান বা কিনতে চান, যদি ভালো লাগে এইসব ডিভাইস নিতে চান, তাহলে আমার ডিসক্রিপশনে দারাজের লিঙ্ক দেওয়া আছে, আমি দারাজ থেকে এটা ক্রয় করেছি। আমি এটি লিঙ্কটা দিয়ে দেবো। আর সবচেয়ে ভালো হবে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভালো সেলার দেখে যেটা কিনেন, ভালো সেলার দেখে, ভালো র্যাঙ্ক দেখে কিনবেন। এটা হচ্ছে ছোট্ট একটা পেপার, ইউজার ম্যানুয়ালের মতোই। আচ্ছা, যাই হোক, আর এটার সাথে পাচ্ছেন হচ্ছে একটি কেবল। একটা কেবল পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের সেই ছোট্ট ডিভাইস, যেটা হিউমিডিফায়ার। এটা হচ্ছে আপনার শীতকালে দেখা যায় রুমের ভিতরে জলীয় বাষ্প কম থাকে। ওই জলীয় বাষ্পটা যদি আপনার রুমের ভিতরে কম থাকে, তখন দেখা যাচ্ছে অনেকে ঠোঁট মুখ চোখ অনেক সময় চট ধরে যায়, ভালো লাগে না। রুমের ভিতরে বাতাসের জলীয় বাষ্পটা কম থাকে। সেই ক্ষেত্রে এটা আপনাকে অনেক হেল্পফুল হবে। এটা আপনাকে মানে খুব একটা কাজ করবে। এটা হচ্ছে এই ডিভাইস। এটা হচ্ছে আপনি স্মোক বের হবে, আপনি একটু পারফিউমও দিতে পারেন এটার ভিতরে, পারফিউম জাতীয় কিছু দিতে পারেন। শুধু ওয়াটার সিস্টেম এটা হচ্ছে খুলে ওয়াটার দিতে হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে এটার ডিভাইস। এটার ভিতরে হচ্ছে আপনার ওয়াটার দিতে হয়। আর এটা হচ্ছে উপরের ডিভাইস। আর এটার সাথে থাকে না কোনো ব্যাটারি যুক্ত, থাকে না, একটা কেবল দেওয়া থাকবে আপনার হিউমিডিফায়ারের। এটা আপনারা যারা নিতে চান নিতে পারেন। এই ছোট্ট ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সিম্পল। 100 গ্রাম ওয়েটের সাথে দেওয়া আছে। তো অনেক আছে যারা লং ভিডিও দেখে না, এর জন্য ভিডিওটা ওরকম বড় করবো না। এটার কোয়ালিটি হচ্ছে জাস্ট এইরকম। নিচেরটা হচ্ছে পুরো একটা ওয়াটার ফিল্টার। আর এইখানে হচ্ছে আপনার স্মোকটা এখান দিয়ে বের হবে, পানিটা ধোয়া হয়ে এখান দিয়ে বের হবে। আর এটা হচ্ছে পাওয়ার বটম। আর এখানে চার্জার কেবল দিয়ে এটা ইউজ করতে হবে। আমি আপনাদেরকে পানি ভরে আপনাদেরকে ইউজ করে দেখাই, যেটা কীরকমভাবে কাজ করে আর কেমন এটা জলীয় বাষ্প রুমের ভিতরে দিতে সক্ষম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটার ভিতরে পরিমাপ মতো পানি দিয়েছি। অত একটা বেশি দিনই। আর লাইটের কারণ হচ্ছে, অনেকে ভাই বলতে পারেন যে ভাই আপনি লাইট জ্বালাইছেন কি ভাই? আমার রুমের ভিতরে হচ্ছে ওই রকমভাবে লাইট নাই। আমি যেখানে ভিডিও করি আপনি দেখছেন, এই হচ্ছে দোকানের পিছনেই বলতে পারেন, দোকানে রিভিউ করি, ওইখানে হয়তো বা লাইট থাকে। এখানে আমার রুমের ভিতরে ওইরকমভাবে লাইট এখনও সেট আপ করা হয়নি। আশা করি ভবিষ্যতে সেট আপ করবো আপনাদের দোয়া ইনশাল্লাহ। আর পানিটা নিয়েছি ওই যে এইখানে। আর বাইরে যে করতে পারতাম, বাইরে হচ্ছে কি আমার নাই, কি বলবো, পাওয়ার ব্যাংক নেই। পাওয়ার ব্যাংক থাকলে হয়তো আমি বাইরে যেয়ে করতে পারতাম। এই হচ্ছে আরেকটা কথা। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে সুন্দর রিভিউ করতে পারি আপনাদের জন্য। আর যদি কিছু জানার থাকে জানতে পারেন। অবশ্যই মানুষ বলতে ভুল থাকে, অনেক কিছুই অনেক সময় বলা হয় না, বা বলতে মিস্টেক হয়, বা কথার মধ্যে রং থাকতে পারে। এটা স্বাভাবিক ভাই, ক্ষমা করবেন ভুল হইলে। তো আমার এই হচ্ছে আমি হচ্ছে চার্জার কেবল দিয়ে চালাবো। আমি চার্জারটা কেবলটা কানেক্ট করি, আপনারা দেখেন। এই হচ্ছে আমি চার্জার কেবলটা অন করলাম, কানেক্ট করলাম। এখন হচ্ছে এটা হচ্ছে আমার ফোনের চার্জার। এই যে লাইনটা দিলাম, লাইনটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এটা সচল হয়ে গেছে। এ হচ্ছে পাওয়ার বাটন ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে স্মোকটি কিন্তু শুরু হয়ে গেছে। এটার ভিতরে তো কলের পানি ছাড়া কিছুই দিই নাই, দিলে মনে হয় অনেক গ্রাম বেরোইতো। আচ্ছা, যাই হোক। তো আপনারা দেখছেন যে এটা কিন্তু আপনাদেরকে স্মোক করতেছে। এটা কিন্তু স্মোক করতেছে। আর এটা হচ্ছে লাইট। এটা লাইট কিন্তু আপনাদেরকে একটা কালার না, এটা কিন্তু আর কালার চেঞ্জ হচ্ছে।
চলতেছে আর লাইটের কালার চেঞ্জ হচ্ছে। তো এটা কিন্তু একটা অসাধারণ ডিভাইস। তো মিনি একদম অল্প টাকায়, হ্যাঁ, আমি দারাজের লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনাদেরকে, বা আপনারাও পাবেন, এই ফগারটা পাবেন। এটা হচ্ছে আপনার রুমের ভিতরে জ্বলিয়ে বাষ্প দিবে। এগুলো বড় ছোট আপনারা যে কোনো সাইজ নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো কোনো জানার থাকে কমেন্ট করতে পারেন, ভিডিওটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন আশা করি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।